এই যে ম্যাডাম, আপনার গেঞ্জিতে কি রং দিয়ে দেবো? জীবনেও না। না, একটু লাগিয়ে দে। আরে ম্যাডাম, চিন্তা করবেন না আপনি, কারণ আমি কি আপনার গেঞ্জি কি রং করে নষ্ট করে দিব না। আমি আপনার গেঞ্জিটিকে আরো সুন্দরময় করার জন্যই রং দিব। কি নাকি শুধু সাদা কালারের গেঞ্জি পরে ঘুরছে? একটা স্টিকার না থাকলে কি কাম হয় নাকি? এখন সবাই বলতে পারে যে ভাই আমার সাদা গেঞ্জি বেশি পছন্দ হয়, তবে তাদের জন্য একটা কথা বলতে চাই, তোমরা সাদা গেঞ্জি কেন ঠিক আছে, কেউ যদি তোমার গেঞ্জিতে বিনামূল্যে আর্ট করে দিতে চায় তাহলে কি তুমি না করবে নাকি? কমেন্টে জানা। আমি এই একটা জিনিসই চিন্তা করে সবাইকে রং করিয়ে দিই। লাস্টে যা আঁকিয়ে দিলাম যেটা দেখে তুমি চমকে যাবে, কিন্তু এটা দেখার আগে আজ কোনো মা বাবা নিয়ে লাইক চাবো না। এত কষ্ট করে যে মেয়েটির গেঞ্জিতে আর্ট করে দিচ্ছে এটার জন্য একটা সবাই লাইক দিয়ে দিই। আর যদি কষ্টের জন্য লাইক না করো, মনে করবো যে মা বাবা নিয়েই লাইক চাইতে। এই ম্যাডাম দেখুন তো, কুমিরটা পছন্দ হয়েছে না? কুমির আমার ভালো লাগে না। তাহলে আগে বলবেন না অন্য কিছু আঁকিয়ে দিতাম।